আমার এই রাধার কান্না আমার এই রাধার পথে ঘাটে আমার কাদাও দয়াল রে আমি আর কাঁদিব জীবনে কত ওরে সারা জীবন কাঁদলাম দয়াল রে আমি সারা জীবন কাঁদলাম দয়াল রে হলো না কান্নার মতো রে ও দয়াল হলো না কান্নার মতো আর পথে ঘাটে আমার গাদা কৃষ্ণ তুমি কোথায় আমার হলো না কান্না এই পুরা দেহের ওরা দাদা বুঝি ও দয়াল রে হলো না তোমার সেবা আমার মতো হতভাগা জগতে ওরে আমার মতো হতভাগা জগতে আর নাই কে বারে ও দয়াল আর আছে বলো কেবা ওরে হলো না তোমার সেবা আমার মতো হতো ভাগা ওরে আমার মতো হতো ভাগা রে ওরে আমার মতো হতো ভাগা আমি সেই দেশের ভিখারি হব সেই দেশে আমার গোবিন্দ থাকে আমি সেই দেশের ভিখারি হব আমি সেই ধুলার মাঝে পড়িয়ে রব আমি সেই
ঘাটে গিয়ে স্নান করিব সেই পথে হয় তোমার সাথের সাথী তুমি তার কাদাও দিবারাতি আরে যে হয় তোমার ওই সাথের সাথী তার গাদা দিবারাতি ওরে যে হয় তোমার সাথে সাথী তুমি তার কাদাও দয়াল দিবারাতি তার গাদা দিবারাতি আমি আবার যদি এই জগতে আসি আমি গোবিন্দকে যেন ভালোবাসি যদি আবার যদি জগতে আসি এই গোবিন্দকে ভালোবাসি হয়েছে তোমারে ভালোবাসে তুমি তারে কাঁদাও জীবনের শেষে যে তোমারে ভালোবাসে ওরে তারে কাদা জীবনে শেষে এমনি করে সুদমা কাঁদতে কাঁদতে হঠাৎ দেখতে পায় পথে এক থলি স্বর্ণ স্বর্ণ দর্শন করে বলেছে একই এই প্রথম আছে স্বর্ণথলি তাই তো আমি প্রতিদিন এই পথ দিয়েই তো যাই কিন্তু আমি এই প্রথম আজে তো স্বর্ণথলি দেখতে পাই না আমি বুঝতে পেরেছি মনে মনে ভেবেছিলাম ভগবান আমাকে ভুলে গেছে কিন্তু না এ আমার ভুল ধারণা আমার ভগবান বলেছে কোনো ভক্ত যদি এক পা আমার দিকে অগ্রসর হয় আমি সেই ভক্তের জন্য 10 পা অগ্রসর হই আমি ভগবানকে বিশ্বাস করতে পারিনি আমার ভগবান আমায় দুঃখ কষ্ট সইতে না পেরে তাই তো এই পথের মাঝে আমার জন্য এই স্বর্ণথলি রেখে দিয়েছে হে গোবিন্দ আমি ভুল ভেবেছিলাম আমি তো তোমার কাছে স্বর্ণথলি চাইনি দুরুদি আমি তোমার কাছে স্বর্ণথলি চাই না আমি তো চেয়েছিলাম তোমাকে আমি বুঝতে পেরেছি তুমি আমায় পরীক্ষা করছো তাই না এই স্বর্ণথলি পেয়ে আমি তোমাকে ভুলে যেতে পারি না দুরুদি আমি তোমার কাছে এই স্বর্ণথলি চাই না আমি এই স্বর্ণথলি চাই না ওরে দিয়ে আমার স্বর্ণথলি কেন বুঝি তোমার এই মধুমাখা নামের বুলি ওই স্বর্গে আমায় ভোলাইও না হরি আমার কৃষ্ণ আমার কৃষ্ণ রে জয় জয় রাধা গোবিন্দ হরি হরি ওরে
যে ভুলাইও না হরি। এই ধন জগতে আমায় ভুলাইও না হরি। ও আমার কৃষ্ণ রে, সারনাথলীকে তুচ্ছ জ্ঞানে ফেলে দিয়ে খালি হাতে বাড়ি ফিরছে। তার স্ত্রীর নাম শর্মা। স্বামীকে ভিক্ষায় পাঠিয়ে স্ত্রী ঘরে বসে কাঁদতেছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, স্বামী কেন এলো না? এর জন্য পথে বেরিয়ে উচ্চস্বরে বলছে, প্রভু শর্মা, তুফানের ডাক আসতেছে। এই তো আমি এসেছি শর্মা। তুফানের ডাক আসছো কেন? কেন কাঁদছি? প্রতিদিনের মতো আজও ভিক্ষায় আমি কিছু পাইনি। এর জন্য কাঁদতে হবে? কেন কাঁদছি জানো? একবার তাকিয়ে দেখো মন্দিরের দিকে। আমার কৃষ্ণের মুখখানি কেমন যেন শুকিয়ে গেছে। আমরা 3 দিবস অনাহারি, তাতে কোনো দুঃখ নেই। আজ কি দিয়ে হবে বলো গোবিন্দ শিবা? আজকে আমাদের পরম সৌভাগ্য যে ভিক্ষায় কিছু পাইনি। তুমি কি বলছো শর্মা? অন্যান্য দিন যা পাই তাই দিয়ে গোবিন্দ সেবা দেই। আজকে কি দিয়ে দেবো জানো? কি দিয়ে দেবো বলো? গোবিন্দ আমাদের মাথার তেল কেড়ে নিয়ে গেছে। আমি তো স্ত্রী, আমার একটা শাড়ি। পৃথিবীতে কোনো মায়ের কি একটা শাড়ি আছে? না। আমার একটা শাড়ি। খেয়াল করতে গিয়ে একদিক শুকাই একদিক পরি, এইদিক শুকাই এইদিক পরি। তুমি আমার গরিব স্বামী, তোমাকে দাবি করি না। মাথার তেল কেড়ে নিয়ে গেছে, বসন কেড়ে নিয়ে গেছে, আসন কেড়ে নিয়ে গেছে। জানো কি নিতে পারে নাই? নিতে পারে না। নয়নের জল নিতে পারে নাই। এই নয়নের হরি বল, হরি বল। ওরে নয়নের জল নিতে পারে নাই। আমরা নয়নের জলে সেবা দিব, নয়নের জল নিতে পারে নাই। তোমার মতো স্বামী পেয়ে আমি সুখী। এত কষ্টের মধ্যে থেকে এরপরও বলছো সুখী? হ্যাঁ সুখী। কেন সুখী জানো? কেন? আমার মতো অনেক দিদিরা আছে, তারা ধনী ধনী স্বামী পেয়ে 3 তলায় বাস করে, 4 তলায় বাস করে। তার স্বামী বাদক দ্রব্য সেবা করে, পাশা খেলে। তার স্বামী হরি কথা বলে না। তুমি ওই হরি বলা পাখি। তোমার এই কুড়িয়ে ঘরে আমার বুকে মাথা রেখে তুমি হরিগুলো কীর্তন করো। আমি তোমার মতো স্বামী যেন জন্মে জন্মে পাই। সেই নারী জীবন ধন্য যে নারী ভক্ত স্বামী পায়, আর সেই পুরুষের জীবন ধন্য যে পুরুষ ভক্ত মেয়ে পায়। আমিও তোমার মতো স্ত্রীকে পেয়ে আমার জীবন ধন্য হয়েছে। ভগবান আমার যদি আমাকে এই পৃথিবীতে পাঠায়, আমি যেন তোমার মতো একজন সহধর্মীকে আমার পাশে পাই। দুঃখ করো না স্বামী, দুঃখ করো না। দুঃখ পেলে যদি গৌরাঙ্গ মিললে, আমরা দুঃখ সাগরে ওরে মাইব করি। দুঃখ পেলে যদি গোবিন্দ মেলে, মাইব করি। দাঁড়া আগের তো না। আমরা সুখ সাগরে আর যাব না ওরে, সুখ পেলে গোবিন্দকে ভুলে যেতে পারি। সুখ সাগরে দুঃখ পেলে গোবিন্দ মেলে, আমি দুঃখ সাগরে পাইব শোনো, বলো, একটা আনন্দের কথা বলি। কি আনন্দের কথা? তুমি যার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে গুরুগৃহে যেতে সন্দীপনী মুনি আশ্রমে,
হ্যাঁ যেতাম। তোমাকে সখা বলে ডাকতো শ্রীকৃষ্ণ। হ্যাঁ আমার বন্ধু কৃষ্ণ। যার চরণ পাওয়া যায় না, সাধনা করে তাকে তুমি কাঁধে করতে মনে আছে? হ্যাঁ করতাম। যারা ভোগ দিলে সেবা করে না, তাকে তুমি পাকা পাকা ফল খাইয়ে খাইয়ে খাওয়াতে মনে আছে? হ্যাঁ খাওয়াতাম। তোমার সেই বাল্যকালের সখা সে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে দ্বারকা রাজা হয়েছে আমার বন্ধু রাজা হয়েছে এবং যজ্ঞ করছে। এত বড় আনন্দের সেই সংবাদ। যজ্ঞের নাম দানব্রত যজ্ঞ। যে যা চায় তাকে তাই দান করছে, সবাইকে নিমন্ত্রণ করেছে। সে নিমন্ত্রণ পেয়ে সবাই যজ্ঞে গিয়েছে, তুমিও যাও। না না আমি যেতে পারবো না।